আমার ভিডিওতে তোমরা প্রায়ই দেখবে প্লেটটাকে খাবার দিয়ে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করি আমি, কিন্তু ওইটা শুধু ছবি আর ভিডিওর জন্য। পুরোটা খেতে পারবো না বলে এঁঠো করার আগে ওই প্লেট থেকে কিছুটা খাবার হয় বাবা বা মা বা ভাইয়ের পাতে চলে যায়। সুতরাং ওইরকম সাজিয়ে গুছিয়ে খাওয়া হয় না। কিন্তু যদি এইভাবে কেউ সাজিয়ে খাবার পরিবেশন করে আমার দারুণ লাগে। এই ভেজ থালিটা খেয়েছিলাম বকখালির বালুটোর ট্যুরিজম প্রপার্টিতে। থালিতে ছিল গরম ভাত, ঘি, লঙ্কা, নুন, ঝুরি আলু ভাজা, বেগুন ভাজা, আলু পোস্ত, ডাল, আলু পটল, স্যালাড, চাটনি,